হ্যালো গাইস, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন এটা হলো পেপসি কাটা মেশিন। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আমি সিরিজ দিয়ে লাগিয়ে নিতেছি, চেক করে নিতেছি। দেখতে পাচ্ছেন কেবল তারটা ভালো আছে কিনা। দেখতে পাচ্ছেন কীরকম সুইচটা ধোঁয়া উঠতেছে, আপনারা অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন। এই দেখতেই পাচ্ছেন এই লাইটগুলো ক্লিয়ার আছে। আমি চেক করে নিতেছি, নিচের তলিটা খুলে নিছি। খুব ভালো করে দেখেন আপনারা, এর পরবর্তী ভিডিওটা আরও ভালো হবো। এটা ডাইরেক্ট সুইচে আমি লাইন দিয়েছি, দেখছেন কীরমভাবে ধোঁয়া উঠতেছে। তো সুইচটার ভিতরে ছড় আছে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আশা করি। তো দেখতেই পাচ্ছেন এই যে এইভাবে আপনারা যাতায়াত একবার কাটতে পারবেন, কোনো অসুবিধা নাই। খুব ভালো মেশিন এটা। তো এটার খেলা যাই সুইচ, তো আমরা সুইচটা চেঞ্জ করে দেব। এইভাবে আপনারা চেক করে নেবেন সুইচটা পাল্টে দিয়ে আপনারা অবশ্যই কাম করতে পারেন, কোনো অসুবিধা নাই। সুইচটা আপনারা যদি বাজারে কিনতে চান অবশ্যই আর হাইস্ট নিলে 60 টাকা নেব, কোন লাগাই দিয়ে আপনারা 200 টাকা 300 টাকা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই এর মধ্যে। আবার আমি চেক করে নিলাম, দেখতেই পাচ্ছেন পেপসি কাটা মেশিন এটা। তো অন্য পেপারও কাটতে পারবেন, কোনো অসুবিধা নেই। পেপার কাটা মেশিনও পায়, হিট হবো, খালি পেপার কাটা দেবেন, কোনো অসুবিধা নেই। প্যাকেট করা মেশিন ধরেন যে, তো এটা অনেকেই বলে পেপসি কাটা মেশিন। তো গাইস দেখতেই পাচ্ছেন এই যে সুইচটা আমরা কোন জায়গায় থেকে খুলছি, তো অবশ্যই কিন্তু আপনারা জানেন। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখতে ভুলবেন না। মোস্তফা এলইডি চ্যানেলের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন পুরো মডেলটাই আমি দেখাই দিছি। তো এটার দাম